नमस्कार बंधुरा villfoodplan आपनादेर अनेक स्वागत। आशा करी आपनारा सबाई अनेक भालो आछेन। तो आजकेर रेसिपिटा आमी करछि डिमेर झाल। तो आमी डिमेर झालटिके किभाबे बानाच्छि आपनारा देखुन। एखाने कि कि लागछे तार जन्य एखाने लागछे একটা বড় সাইজের টমেটো কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কিছু কাঁচা পাকা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি, আর রসুন গ্রেট করে নিয়েছি, আর দুটো ডিম লাগছে। তো এখানে দুটো ডিমটিকে আমি ফাটিয়ে নেব। একটু ফোড়নের জন্য তেজপাতা লাগছে। দুটো ডিমটিকে এবার আমি ফাটিয়ে নেব। দেখুন দুটো ডিমটি আমি ফাটিয়ে নিয়েছি। একটু লঙ্কা দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে ডিমটিকে আমি ভেজে নেব। দেখুন এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একটু তেল দেব। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটিকে নেড়ে চেড়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দেব। এই ডিমটিকে একটু কড়াইয়ের দিক ঘুরিয়ে গোল মতো করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভাজবেন না। এখানে ডিমটি হালকা কাঁচা থাকা অবস্থায় এটিকে রোল করে নিতে হবে। দেখুন এখানে আমি ডিমকে একটু রোল করে নিচ্ছি। এরপর রোল করে ভাজা হয়ে গেলে ডিমটিকে আমি পিচ করে নেব। এপিট ওপিট করে ভেজে নিয়ে এরপর আমি ডিমটিকে পিস পিস করে নেব। এইভাবে রান্না করলে খুবই কম সময়ে রান্না হয়, আর অল্প তেলে অল্প মশলাতে রান্নাটা হয়ে যায়। তো দেখুন এখানে আমি ডিমটিকে পিস পিস করে নিচ্ছি। এরপর ডিমটিকে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। ওই কড়ায় আরেকটু তেল দিয়ে তেলটিকে গরম করে নেব। এরপর দেখুন আমার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটা ঢেলে দেব। দেখুন পেঁয়াজটি দিয়ে আমি নাড়ছি। এরপর এতে আমি কাঁচা পাকা লঙ্কা কেটে রাখা সেটা দিয়ে দেব। দিয়ে আমি নাড়তে থাকবো। এরপর পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি রসুন দিয়ে দেব। দেখুন আমি রসুন দিয়ে দিচ্ছি। এরপর আমি আদা দিয়ে দেব গ্রেট করে রাখা। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম।
তারপর লবণ, এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। টমেটো ভাজার সময় একটু ওর মধ্যে লবণ দিয়ে দিলে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখুন আমার মশলাটা কষা প্রায় হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি হলুদ দিয়ে দেব। আমি সব মশলাই কিন্তু এখানে দিয়ে আমি কষাতে থাকবো। লবণটা পুরো দিয়ে দিলাম, হলুদটাও পুরো যা লাগে সব দিয়ে দিলাম। তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের মন পছন্দের মতো মশলা দিতে পারেন। তারপর মশলাটি কষা হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি জল ঢাললাম। জলটিকে নেড়ে ছেড়ে ফুটতে দেব। দেখুন এটা ফুটে উঠলে এর মধ্যে আমি ডিম ঢেলে দেব। ভেজে রাখা পিস করা ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেখুন ফুটে উঠছে। ডিম দেওয়ার পর ফুটে উঠলে এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। দেখুন আমার রেসিপিটা হয়ে এসছে। এবার আমি এটিকে নামিয়ে নিয়েছি। তো রান্নার মধ্যে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তো আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। তো লাইক করবেন। রেসিপিটা দেখুন খুবই সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখা হবে পরের ভিডিওতে। আজকের পর্যন্ত তো আজকের মতো এই পর্যন্ত। তো আপনারা সবাই সুস্থ থাকবেন। টাটা।